তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা আমার ইউটিউবের ফানি সাউন্ড ইফেক্ট গুলা, কমেডি সাউন্ড ইফেক্ট গুলা, ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলা যারা দেখেন তারা আমার ভিডিও তো প্রায় অনেকেই কমেন্টস করে থাকেন যে এই মিউজিক গুলা ইউজ করলে আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে কিনা, কপিরাইট স্ট্রাইক আসবে কিনা, কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে কিনা। এই কমেন্টসটা আপনারা এই পর্যন্ত অনেকে শত হাজার কমেন্টস, শুধু এই কমেন্টসটাই আপনারা এই পর্যন্ত করছেন। তো আমার এই মিউজিক গুলা ইউজ করলে আপনাদের ইউটিউব ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে কিনা বা ফেসবুকে ইউজ করলে কোনো প্রকার কপিরাইট বা কপিরাইট ইস্যু আসবে কিনা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের মধ্য থেকে যারা এই কমেন্টস গুলা করে থাকে তাদেরকে আমি বলতে চাই, আমি যে সাউন্ড ইফেক্ট গুলো আমার ইউটিউব ভিডিওতে আপলোড করে থাকি সেই ভিডিওর সাউন্ড ইফেক্ট গুলার ডাউনলোড লিংক কিন্তু আপনারা সেই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড করার পর সেই ছোট যে ক্লিপ আকারের যে সাউন্ড ইফেক্ট গুলা, ছোট ক্লিপ আকারের সেই ক্লিপ গুলা আপনারা আপনাদের ইউটিউব, ফেসবুক যে কোনো ভিডিওতে আপনারা ইউজ করতে পারবেন। ওইভাবে ইউজ করলে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা কোনো প্রকার কপিরাইট ইস্যু আপনাদের ইউটিউব ভিডিওতে বা ফেসবুকে যাবে না। কারণ সেই ভিডিওর ডাউনলোড লিংক থেকে যদি আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিও বা যে কোনো ভিডিওতে ইউজ করেন তাহলে কোনো প্রকার কপিরাইট বা কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক আপনাদের ইউটিউব ভিডিওতে বা ফেসবুক ভিডিও বা কোনো ভিডিওতেই যাবে না, কারণ তখন সেটা ফেয়ার ইউজের আন্ডারে পড়ে যাবে। সেগুলো আপনারা যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট যাবে না। আর যদি আমি যে ভিডিওগুলো আপলোড দিয়ে রাখছি সেই ভিডিওগুলো যদি আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ইউটিউব ভিডিওতে আপলোড করে দেন তাহলে আপনাদের ইউটিউব ভিডিওতে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট চলে যেতে পারে। অন্যথায় আপনারা যদি সেই ডাউনলোড লিংক থেকে ডাউনলোড করে ইউজ করেন তাহলে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট যাবে না। কথা ক্লিয়ার? তো আপনাদের মধ্য থেকে যারা আমার এই সাউন্ড ইফেক্ট গুলো আপনাদের ইউটিউব ভিডিওতে ইউজ করেন তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা যখন আমার যে ভিডিওর সাউন্ড ইফেক্ট গুলো আপনাদের ইউটিউব ভিডিওতে ইউজ করবেন তখন আপনারা ক্রেডিট হিসাবে সেই ভিডিওর লিংক অথবা আমার ইউটিউব চ্যানেলের লিংক জাস্ট কপি করে আপনাদের ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে ক্রেডিট লিখে জাস্ট লিংকটা দিয়ে দিবেন, তাহলে আমাকে ক্রেডিট দেওয়া হয়ে যাবে। তো আপনাদের মধ্য থেকে যারা এই পর্যন্ত এতগুলা কমেন্টস করছেন যে এই মিউজিকগুলো ইউজ করলে কোনো প্রকার কপিরাইট আসবে কিনা, আশা করি এই ভিডিওটি দেখার পরই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সো গাইস, এই ছিল ভিডিও। তো আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা বা আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আরো নিত্য নতুন এরকম ফানি সাউন্ড ইফেক্ট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।